আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ZENE T9 এর হচ্ছে অটো ক্লাস সেটআপ। তো এই জিনিসটা এটা নষ্ট হয়ে গেছিল, মানে অটো ক্লাস শুটা এটা নষ্ট হয়ে গেছিল। এটা আমরা কিনতে গিয়ে দেখি অনেক ব্যয়বহুল। তো এটা আমরা 2000 টাকা দিয়ে এটা আমরা পেস্টিং করে নিছি পুরোটাই। তবে অরিজিনাল থেকে ভালো হবে, এটা ওয়ারেন্টি দিছে। তো এটার জন্য গাড়ির স্কুটারের মাইলেজ কমে যাবে, ঠিক আছে। তো এটা আমরা এখানে ইনস্টল করে গাড়িতে লাগাবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো সেটআপের এই জিনিসগুলো এগুলো আমরা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই তো আমরা অটো ক্লাস শুটা লাগাই নিচ্ছি। টেস্টটা উল্টা হবে। তো এই তো আমরা এইভাবে লাগাই নিলাম, গাড়িতে ইনস্টল করে আপনাদেরকে দেখাবো। গাড়ি আছে গাড়িওয়ালার বাসায়। তো আমরা গাড়ির কাছে চলে আসছি, আর গাড়ির যে সমস্যা এই তো দেখুন, ZENE T9 কম বিডি। এই যে দেখেন, এই সেটগুলো আমরা খুলে নিয়ে চলে গেছিলাম, আজকে সেটা ইনস্টল করে দিব। তো এই তো এটা এখন আমরা লাগাই দিব। তো এখন এটা আমরা লাগাই নিচ্ছি। এই তো এখন এটা আমরা লাগাই নিচ্ছি। এই যে দেখেন অটো ক্লাস শু আসলে কিভাবে কাজ করে। ভাই একটু পিক আপ দেন তো। তো গাড়িও রেডি হয়ে গেছে। বন্ধ হতে